ক্যান্ডি ভয় পেয়ে লাফ মেরে উঠেছে। ওরে বাবা রে। ক্যান্ডি ভয় পেয়ে লাফ মেরে উঠেছে। ওরে বাবা রে, এটা আমি একদম পছন্দ করি না। চোখ নাক মুখ থেকে জল বেরিয়ে যায় আমার। চলো স্টার্ট করছি। কটা পারছি সেটা ট্রাই করছি, কটা আমি ঢেকুর তুলতে পারছি এই বার্পিং চ্যালেঞ্জে, কটা বার্প আমি পারছি করতে। দেখো চারটে হয়ে গেছে। সাতটা হয়েছে। এই একটা বাটল আমাকে খেতে হবে, এটাই খুব কষ্টকর বন্ধুরা আমার জন্য। তোমরা এনজয় করো। বন্ধুরা আমার ড্রিঙ্কস খেলে এরকম ভমিটিং কিরকম একটা লাগে, আমার ভালো লাগে একদম। চলো চলো যাকে ইলাজ করাও। দেখো চোখ থেকে জল বেরিয়ে গেছে, বাট করছি, ট্রাই করছি। 12টা। এখনো এতটা রয়েছে, খুব বাজে জঘন্য লাগছে আমার খেতে। আঠেরোটা, ছোটটা আমি ধরলাম না। 18। ভাই মজা আয়া। হয়েছে। বন্ধুরা নাক মুখ থেকে জল বেরিয়ে গেছে, আমার এতটাই কষ্ট হচ্ছে। আমি শুধু এই কারণে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খাই না, এই একটা ঢেকুর ওঠে। $32, 33, 34, 36, খুব জঘন্য খেতে। 40। আরে ভগবান, এটা কি করে মানুষ খায়? খুব জঘন্য টেস্ট। কি করে তোমরা কোল্ড ড্রিঙ্কস খাও? এই কোক অনেকে দেখি প্রচন্ড ভালোবাসো। 39।
39 বা 40 এরকম কিছু একটা হলো। এই দেখো বাটল পুরো ফাঁকা। বার্পিং চ্যালেঞ্জ আমি কমপ্লিট করলাম। 42 বার্প হয়েছে আমার। 42 কি 43 এরকম হবে, কনফিউশনে আছি। 42 হবে না তো 43 হবে। যাই হোক, এই চ্যালেঞ্জটাতে উত্তীর্ণ হলাম। আমি জানতাম কষ্ট হবে আমার। আরো দুটো 42 হলে 43, 44 আর 43 থাকলে 44, 45 টোটাল আমার কমপ্লিট হলো। 45, 46, 47, 48, 49, 50। চলো বন্ধুরা, 50টা কমপ্লিট। 51। ঠিক আছে, চলো 50 পর্যন্ত আমি দিয়ে দিয়েছি। বার্পিং চ্যালেঞ্জ 50 বার্প আমি করেছি। তোমরা এরকম সেলফ চ্যালেঞ্জ আরো দিও। আরো অনেক অনেক চ্যালেঞ্জ ভিডিও আমি রেডি করছি তোমাদের জন্য। ব্লগিং করব, ব্লগের সাথে সাথে চ্যালেঞ্জ ভিডিওগুলো পরপর দিতে থাকবো, তোমরা দেখো। আর দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নিত্য নতুন এরকম চ্যালেঞ্জিং ভিডিও ব্লগিং দেখতে হলে যদি তোমরা ভালো বেশি আমার ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন করে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো এখানে শেষ করছি। টাটা। তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। গুড নাইট।